কপার পাইপ এই দেখেন তামার দেখছেন। আচ্ছা কপার পাইপ ভাই, দুইটা কপার পাইপ থাকবে। আচ্ছা এরপরে দেখেন এই যে আপনি অ্যাঙ্গেল কথা বলছি না ভাই। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অ্যাঙ্গেলটা পর্যন্ত ফ্রি পেয়ে যাচ্ছি আমরা। এই যে অ্যাঙ্গেল। আচ্ছা আমার লাভটা কম হলো, আপনাদেরকে উপকার হলো, এমনকি আপনার রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাস করলেন, আমার সেলটা বেড়ে গেল। অটো সুইং, সুপার কুইক, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং স্লিপ মোড আর 410 এ ইকো ফ্রেন্ডলি গ্যাস। আমার এসি গরমেও চলবে, শীতেও চলবে। তাদের জন্য আপনার হট এন্ড কুল, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, ওয়াইফাই, ইনভার্টার। তা আপনি আমাদের কোম্পানি কিন্তু এরকম একটা সুযোগ আপনি দেখছেন, এটাও কিন্তু দেখছেন যে 1 মাস ইউজ করার পর যদি আপনি সন্তুষ্ট না হন, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে যে আপনি এসিটা রিটার্ন করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম ভিশনের অফিসিয়াল শোরুমে। আর ভিশনের অফিসিয়াল শোরুমে কিন্তু আজকে একটা চমকদার ভিডিও নিয়ে চলে আসছি। যারা হচ্ছে এই গরমে এসি কিনতে চাচ্ছেন, তাও আবার পাইকারি দামে, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা কিন্তু অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমার সামনে এই মুহূর্তে আছে পারভেজ ভাই। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, জি আমরা ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আর সবাই ভালো আছে। আর সবাই আমাদেরকে একটু কমেন্টে জানিয়ে দেন আপনারা কে কোথায় এবং কেমন আছেন। তো ভাই আজকে তো দেখতে পাচ্ছি এসি আর এসির কালেকশন। ভাই গরমের বন্ধু কিন্তু এসি, তো এই গরমে কিন্তু সবারই প্রয়োজন, আর দাম কিন্তু অলরেডি বাড়ছে, আরো বাড়বে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আপনি একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দাম বাড়ার আগে অবশ্যই যত পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট স্টক থাকবে তত পর্যন্ত আপনি রেটে কমে পাবেন ইনশাআল্লাহ। ওকে, আর রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এসিগুলো প্রত্যেকটা এসি কিন্তু ফ্রি ডেলিভারি থাকবে। ফ্রি ডেলিভারি থাকবে, সাথে কিন্তু কপার পাইপ এবং কি আপনার কেবল এবং কি অ্যাঙ্গেল সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে। মানে ফ্রি বলতে কি বুঝাইছেন ভাই? পুরো বাংলাদেশ ফ্রি? ভাই সারা বাংলাদেশ তো ফ্রি ডেলিভারি থাকবেই। আচ্ছা আচ্ছা, আপনার ডেলিভারি তো সারা বাংলাদেশ ফ্রি, এবং সাথে আছে কেবল কি আপনার কপার পাইপ দুইটা থাকবে এবং কি অ্যাঙ্গেল থাকবে। ঠিক আছে, আপনার সবকিছু কিন্তু ফ্রি দেওয়া থাকবে। ঠিক আছে, এছাড়া কিন্তু আপনি যদি সেটিংটা করে নিতে চাচ্ছেন, যে সেটিংটা কিন্তু আমাদের কোম্পানি লোক করে দিয়ে আসবে একদম ফ্রি। ভাই একটা লাগবে না। অনেকে দেখা যায় কপার পাইপ দেয় ভাই লোকাল, ভাই আপনারা কেমন দিচ্ছেন ভাই? দেখেন ভাই, একটু কপার পাইপটা দেখাই দিই ভাই, আমাদেরকে একটু দেখাই দেন। মানে আমি চাচ্ছি ভাই আমার কাস্টমাররা। হ্যাঁ ভাই, আমি দেখেন কেবলটা দেখছেন? ওরে ভাই দেখছেন সেই লেভেলের কেবল দেখেন। এরপর দেখেন এই যে ভাই, দেখেন কপার পাইপ দেখাই ভাই, দেখছেন পাইপটা কত মোটা দেখেন। ও কপার পাইপ এই দেখেন তামার, দেখছেন? আচ্ছা কপার পাইপ ভাই, দুইটা কপার পাইপ থাকবে। আচ্ছা এরপর দেখেন এই যে আপনি অ্যাঙ্গেল কথা বলছি না ভাই। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অ্যাঙ্গেলটা পর্যন্ত ফ্রি পেয়ে যাচ্ছি আমরা। এই যে অ্যাঙ্গেল, আচ্ছা রাইট, ওকে। এই যে অ্যাঙ্গেল। এছাড়া কিন্তু ভাই অনেক কোম্পানি দেখা যায় অ্যাঙ্গেলটা আলাদা করে কিনতে হয়। হ্যাঁ কিনতে হয়, কিন্তু আমাদের কিন্তু কিনা লাগবে না। এই দেখেন আপনি এই জায়গায় ড্রেন পাইপ, হ্যাঁ অ্যাকসেসরিজ, এবং কি আপনি দেখেন এই যে জায়গায় দেখেন আপনার রিমোট, এই যে রিমোট এক্সক্লুসিভ, এই যে স্ক্রু এবং কি আপনার গ্যারান্টি কার্ড, মেনুয়াল বুক, অ্যাকসেসরিজ সব দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। আপনি শুধু আমরা ডেলিভারি দিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিস থেকে অথবা ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে বাসা নিচতলা পর্যন্ত। ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মধ্যে থাকবে। ঠিক আছে, কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। এছাড়া যারা আপনার সেটিং করে দিতে চাচ্ছেন, আপনি জন প্রোডাক্টটা বাসায় রিসিভ করবেন, এরপরে আপনার 48 ঘন্টার ভিতরে আমাদের কোম্পানির লোক বাসা যায় সেটিংটা করে দিয়ে আসবে ফ্রি। রাইট, ওকে। এবং কি প্রত্যেকটা এসির সাথে অ্যাঙ্গেল, এরকম আপনার কেবল এবং কি কপার পাইপ সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে, সেটিংসও ফ্রি থাকবে, এবং ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, ওকে। এখন আমরা দেখা দিব প্রত্যেকটা এসির বর্তমান কোম্পানির মার্কেট প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, এবং কোন এসিতে কি আছে, কিভাবে ব্যবহার করবেন আমরা বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন দেখাবো আমরা সর্বপ্রথম নন ইনভার্টার এসি। নন ইনভার্টার নিতে যাচ্ছেন তারা চমৎকার এসিটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, অসাধারণ, এবং আমাদের আউটডোরটা দেখেন ভাই, খুবই চমৎকার, অসাধারণ। ভাই এটার মধ্যে 5-10 জন বসতে পারবে ভাই, এটা খুবই অসাধারণ। আপনার মরিচে দেওয়ার কোনো ভয় নাই। ঠিক আছে, 100 বাংলাদেশের সুনামধন্য কোম্পানি প্রাণ আরবি গ্রুপের প্রোডাক্ট, ভীষণ ব্র্যান্ড। ঠিক আছে, তা আমাদের এসিটা দেখেন, এটা আপনার অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং স্লিপ মোড, আর 410 এ ইকো ফ্রেন্ডলি। যারা আপনারা অনেকে চাচ্ছেন যে ভাই 32 এ গ্যাস লাগবে, তারাও কিন্তু 32 এ গ্যাসও নিতে পারবেন। ঠিক আছে, 32 গ্যাসও আছে, দেখেন যে 32 আর 32 গ্যাস, আর এটা লাগে আপনার 32 আর 410 এ গ্যাস। তো 32 গ্যাসও আছে, 410 গ্যাসও এ আছে। আপনার যেটা মন চায়, যার যেরকম এটা পছন্দ কিন্তু আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। ঠিক আছে, রাইট, ওকে। তো এই এসিটা খুবই চমৎকার, অসাধারণ। দেন আপনার অটো মোড কিন্তু আছে, দেখেন অটো রিস্টার্ট এবং আপনার এনার্জি সেভিং, স্লিপ মোড সব আছে, সিস্টেম আছে। এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 47,900 টাকা। আর খুবই মানে সুন্দর এটা ডিজাইন করা হয়েছে। আর ভেতরে কি ভাই পুরোটা কপার থাকবে না ভাই? হ্যাঁ, কপার থাকবে, খুবই অসাধারণ। ডিজাইনটা দেখেন ভাই, নিচের ডিজাইন খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কিন্তু দেখতেই পাচ্ছেন। আর দেখেন এই যে পিছনের লোগোটা দেখেন, খুবই চমৎকার, অসাধারণ। আচ্ছা, একদম খুবই প্রিমিয়াম করা হয়েছে। আর এটা বাসায় ঝুলালে না মানে খুব সুন্দর লাগবে আসলে। একদম পুরো রুমের এটাই চেঞ্জ হয়ে যাবে ভাই, চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, এই দেখেন এটা 47,900 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,715 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। মানে এইটা যদি আপনারা নেন মোটামুটি কিন্তু বিদ্যুৎ অনেক সাশ্রয়ী হবে। হ্যাঁ,
এটাতে এনার্জি সেভিং করা আছে, জি এনার্জি সেভিং করা আছে, মানে বিদ্যুৎ খরচটা কম আসবে। মানে অনেক জায়গায় দেখা যায় যে ভাই নন ইনভার্টার গুলাতে অনেক বিদ্যুৎ বিল আসে, এটাতে কিন্তু অতটা আসবে না। জি রাইট, ওকে। এরপর চলে যায় আমরা 1.5 টন এসিতে। 1.5 টন যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই এসিটা নিতে পারবেন, খুবই চমৎকার, অসাধারণ, ভীষণ এনার্জি সেভিং, ঠিক আছে, এবং কি অটো ড্রাই ক্লিনিং, ঠিক আছে, অটো ড্রাই ক্লিনিং আছে, এবং কি সুপার কুল, খুবই চমৎকার অসাধারণ এসিটা, এবং কি ডিজাইনটা দেখেন খুবই অস্থির, দেখেন ডিজাইনটা দেখেন মানে খুবই চমৎকার, প্রিমিয়াম, দেখেন মানে আসলে বাংলাদেশি একটা ব্র্যান্ড, অথচ ডিজাইনগুলা ইন্টারন্যাশনাল মানে থেকে কম না ভাই। হ্যাঁ, আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করতেছে আপনার ভীষণ ব্র্যান্ড, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, ঠিক আছে। তো এই এসিটা মার্কেট প্রাইস হলো ৬২,৯০০ টাকা। ৬২,৯০০ টাকা, জি আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৫৩,৪৬৫ টাকা, মানে ১.৫ টন। জি আচ্ছা, ওকে। আর পিঙ্কু ভাই আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এই শপটা কিন্তু অফিশিয়াল একটা শোরুম, ঠিক আছে। আপনি অফিশিয়াল শোরুম থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো, একদম ভীষণের অফিশিয়াল যে প্রোডাক্টগুলো আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে নিতে পারবেন। মানে ভাই এত কমে দেন কেন? আসলেই তো কথাটা সত্যি। অনেকেই কিন্তু বলে এরকম, এই জন্য আমি বলে দিচ্ছি ভিডিওতে, কারণ আমরা অল্প মানে প্রফিট করে কিন্তু আমরা মার্জিন রেখে প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। আচ্ছা, আমার লাভটা কম হলো, আপনাদেরকে উপকার হলো, এবং কি আপনার রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাস করলেন, আমার সেলটা বেড়ে গেল, রাইট। একটা প্রচারের মাধ্যমে দেখা যাচ্ছে আমার অনেক একটা ভালো একটা প্রচার হলো, আমার সেলটা বেড়ে গেল ইনশাআল্লাহ, রাইট। তো এটা কিন্তু খুবই চমৎকার এসি, এটা মাত্র নিতে পারবেন ৫৩,৪৬৫ টাকায়। এছাড়া কিন্তু যারা ২ টন নিতে যাচ্ছেন, ২ টন জন্য তারা নিতে পারবেন, দেখেন খুবই চমৎকার একটা এসি। হ্যাঁ, ২ টন এসি, এটাও ভীষণ চমৎকার একটা এসি। আর আমাদের এটা কিন্তু ভীষণ ছাড়া অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। আচ্ছা, যেহেতু এটা ভীষণ অফিসিয়াল একটা শোরুম, আর ভীষণের যত যে আপনি যদি দেখেন, বলতে পারেন যে ভাই লাইসেন্স আপনি অফিসিয়াল যে কিভাবে বুঝবো, এই জায়গায় তো লাইসেন্স দেখে পাস করতে পারবেন। এমনকি আমাদের যে বিলটা করা হয়, এটা কিন্তু কোম্পানি আরএফএল সফটওয়্যার মধ্যে বিলটা করা হয়, ঠিক আছে, মানে এখানে রিস্কের কোনো চান্স নেই, চান্স নাই। তো চমৎকার এসিটা আপনি নিতে পারবেন, দেখেন এটা ২ টন একটা এসি, খুবই চমৎকার, অসাধারণ, ডিজাইনটা খুবই অসাধারণ, ডিজাইনটা দেখেন, এটা প্রিমিয়াম আসলে। তো এই এসিটা কোম্পানি মার্কেট প্রাইস ৭৫,৯০০ টাকা ভাই। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৪৬,৫০০ টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি থাকবে, এমনকি আপনার সেটিংসও একদম ফ্রি। আমাদের কোম্পানির লোক আর বাসা যে সেটিংটা করে দিয়ে আসবে, চালায় দেখায় দিয়ে আসবে, বুঝায় দিয়ে আসবে, মানে ঠান্ডা করে দিয়ে তারপরে দেখাই দিয়ে আসবে, তাই তো? জি ভাই। আচ্ছা, ওকে। সো তারপর কি দেখবো? এরপর তো দেখেন আরেকটা চমৎকার এসি দেখাবো এখন। আপনার এক টনে যারা ইনভার্টার চাচ্ছেন তাদের জন্য ইনভার্টার এসি দেখেন। ওকে, এই দেখেন ইনভার্টার ডিজাইনটা দেখেন, কত চমৎকার ডিজাইন। ইনভার্টার দেখেন কতটা প্রিমিয়াম। এই যে ইনভার্টার লেখা আছে, এবারে দেখেন অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড, এবং R32 ইকো ফ্রেন্ডলি, R32 গ্যাস ইউজ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, খুবই চমৎকার এসিটা দেখেন, আপনারা দেখেন এই যে ভীষণের যে লোগোটা দেখেন, ঠিক আছে, খুবই প্রিমিয়াম আসলে। তো এই এসিটা, ইনভার্টার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস বর্তমান ৫২,৪০০ টাকা। ৫২,৪০০ টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৩৪,৫৪০ টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর ভাই গ্যারান্টির ক্ষেত্রে যদি বলতেন ভাইয়া? ১০ বছর গ্যারান্টি থাকবে ভাই। ১০ বছর মানে ইনভার্টার হচ্ছে ১০ বছর, আর নন ইনভার্টার ৫ বছর থাকবে, ৫ বছর, ঠিক আছে, রাইট, ওকে। এরপর দেখেন আমরা একটা ১.৫ টন এসি দেখাবো। ১.৫ টন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল এসি আমাদের। এই দেখেন আপনি এটা দেখেন, অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, এবং স্লিপ মোড, আর ৪১০ ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা। খুবই অস্থির একটা এসি, খুবই চমৎকার। এই এসিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এটা মার্কেট প্রাইস ৭২,৪০০ টাকা। ৭২,৪০০ টাকা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র ৬১,৫৪০ টাকা। মানে খুবই রিজনেবল প্রাইস তো ভাই। কোথায় ৭২,০০০ আর কোথায় ৬১,০০০? ইনভার্টার, ঠিক আছে, এগুলো কিন্তু ইনভার্টার সব। এরপর চলে যায় আরেকটা এসিতে, দেখেন খুবই চমৎকার, যারা একটু বড় চাচ্ছেন, ২ টনের, হ্যাঁ ২ টনের যে বড় রুম, এমনকি যারা স্পেস একটু বড়, তাদের কিন্তু এই 2 টনটা লাগাইলে কিন্তু খুবই চমৎকার ঠান্ডা পাবেন। ওকে, অসাধারণ এসিটা। এটা ইনভার্টার টেকনোলজি, দেখেন লেখা আছে ইনভার্টার টেকনোলজি, এমনকি ভীষণ আপনার এটা এনার্জি সেভিং, অটো ডিজিটাল ক্লিনার, এমনকি আপনি দেখেন এই যে স্লিপ সুপার কুল, খুবই চমৎকার এসিটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস ৮২,৪০০ টাকা। ৮২,৪০০ টাকা, ৮২,৪০০ টাকা। আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র ৭০,০৪০ টাকা। ৭০,০৪০ টাকা, ৭০,০৪০ টাকা কিন্তু চমৎকার এসিটা আপনি আমাদের কাছ থেকে। আর এখানে যে গ্যাসগুলো ইউজ করা হয়েছে এগুলো মূলত আসলে পরিবেশ বান্ধব। মানে দেখা যায় অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা, বাচ্চা কাচ্চা থাকে, মানে একটু গ্যাসের প্রবলেম হয়, অ্যাজমা হয়, অনেক সমস্যা হয়, এগুলাতে কোনো প্রবলেম হবে না। জি, আচ্ছা। তো এসিটা মাত্র আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইস নিতে পারবেন মাত্র ৭০,০৪০ টাকা। ৭০,০৪০, ১২,৪০০ টাকা, ৪৫০ টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, একদম সেভ হয়ে যাচ্ছে, একদম আপনারা অনেক টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ডেলিভারি চার্জ ফ্রি, সেটিংস ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, কভার পাইপ, আপনার এক্সট্রা কিছু কিনা লাগতেছে না, কিছু কিনা লাগবে না, একদম সব ফ্রি, ঠিক আছে। আচ্ছা, রাইট, ওকে। এরপর চলে যায় ভাই হট এন্ড কুল। অনেক আছে না যে ভাই আপনার শীতকালের আগে অথবা শীতকালের ভিতরে ভাই আমি তো এসি ১২ মাস ইউজ করব, আমার এসি গরমেও চলবে, শীতেও চলবে, তাদের জন্য আপনার হট এন্ড কুল, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল
ওয়াইফাই ইনভার্টার। ভাই এত টেকনোলজি ভাই। হ্যাঁ, সব টেকনোলজি কিন্তু ব্যবহার করা আছে। আমরা সবার জন্য সব ব্যবস্থাই রাখছি ইনশাআল্লাহ। ভাই এই যে ভয়েস কন্ট্রোলের কাহিনীটা একটু কয়ে দেন ভাই। ভয়েস কন্ট্রোল আপনার ভয়েসের মাধ্যমে এসি অন অফ সব করতে পারবেন, অন অফ করা যাবে, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সবকিছু ঠিক আছে। আচ্ছা আপনি দেখেন এই জায়গায় লেখা আছে টপ ওপেন ফিল্টার, ঠিক আছে, ওয়াইফাই R410A, হ্যাঁ, ইকো ফ্রেন্ডলি, এটা ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা আছে। এবং কি এই যে লেখা আছে ইনভার্টার হট এন্ড কুল। আচ্ছা, হিট এন্ড কুল। হ্যাঁ, হিট এন্ড কুলিং, মানে খুবই চমৎকার এসিটা, হিটিং এন্ড কুলিং। হিটের মানে আপনার এটা গরম হবে আর কি না? হ্যাঁ, হিট হলে আপনার গরম আর কুলিং হলে ঠান্ডা। হ্যাঁ, খুবই চমৎকার। তো এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 54,400 টাকা ভাই। 54,400 টাকা। আমরা রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 46,240 টাকা। 46,240 টাকা। 46,240 টাকা কিন্তু চমৎকার এসিটা আপনি আমাদের কাছ থেকে পাস করতে পারবেন। দাম বাড়ার আগে অবশ্যই দ্রুত আসতে হবে, মানে দাম কিন্তু বাড়বে, ধাপে ধাপে বেড়ে যাচ্ছে, ধাপে ধাপে বেড়ে যাচ্ছে। জি, বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই দ্রুত আসবেন। এরপর দেখেন এই যে লাগেন আরেকটা দেখেন, যারা দেড়টা নিতে চাচ্ছেন দেড়টা কিন্তু নিতে পারবেন। দেখেন টপ ওপেন ফিল্টার এবং ওয়াইফাই R410A ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, এবং কি হিটিং এন্ড কুলিং। হ্যাঁ, দেখেন খুবই চমৎকার ভয়েস কন্ট্রোল ইনভার্টার। ওকে, ভয়েস কন্ট্রোল ইনভার্টার এই এসিটা খুবই চমৎকার এসিটা। আবার এটার মধ্যে আবার ওয়াইফাইও আছে ভাই। ওয়াইফাই আছে। মানে ওয়াইফাই সিস্টেমটা কি ভাই? ভাই কথাও বলবে ভাই, এসি কিন্তু কথা বলে। ওয়াইফাই সিস্টেমটা লেগে আপনি যখন অফিসে আসতেছেন, আপনার বাসায় কোনো লোক নাই, এখন আপনি রুমটা আপনি খুব মানে ক্লান্ত হয়ে গেছেন, বাইরে থেকে এসে এখন আপনার রুমে যখন ঢুকবেন, রুমে ঢোকার আগে কিন্তু ঘেমে ঘুমে ক্লান্ত হয়ে গেছে। এখন ঠান্ডা করতে তো সময় লাগে, তাই না? এখন আপনি করবেন কি, গাড়িতে থেকেই আপনার মোবাইল থেকে এসিটা অন করে দিতে পারবেন, ওপেন করে দিতে পারবেন, ওপেন করে দিবেন, আপনার রুম ঠান্ডা হয়ে যাবে। আপনি যখন ঢুকবেন খালি শান্তি আর ফিলিংস নেবেন খালি, খুবই চমৎকার। হ্যাঁ, এবং কি আপনার এই এসি ভয়েস কন্ট্রোল, মানে আপনার যদি রিমোট নাও থাকে হাতে, আপনার ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল। তো এই চমৎকার এসিটা আমার কাছে পাস করতে পারবেন। এটা কোম্পানি মার্কেট প্রাইস 74,400 টাকা। 74,400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি রিজনেবল প্রাইসে মাত্র 63,240 টাকা। 63,240 টাকা। 63,240 টাকা। কিন্তু চমৎকার এসিটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, হট এন্ড কুল এবং কি ইনভার্টার টেকনোলজি, ওয়াইফাই, রাইট, ওয়াইফাই। এই এসিটা কিন্তু আপনি যে বললাম যে আপনি যেখান থেকে খুশি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনার এসিটা যে চলতেছে কিনা বাসা, যখন আপনি ভুলে বের হয়ে গেছেন, হ্যাঁ, এসিটা রুমে চলতেছে, আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন, আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন যে এসি চলতেছে কিনা, অফ আছে। ওই জায়গায় যখন চলে তখন কিন্তু আপনি অফ করে রাখতে পারেন। যদি চালাইতে চান সেক্ষেত্রে আপনি ওপেন করে দিতে পারবেন, মোবাইলের মাধ্যমে সব একদম সব কন্ট্রোল করতে পারবেন। চমৎকার এসিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 63,240 টাকা। আর কেউ যদি 2 টন নিতে চায় ভাই এই টেকনোলজি, হ্যাঁ, 2 টনও দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের কাছে স্টকটা একটু শর্ট আছে, অবশ্যই ঢুকে যাবে, একটু সময় দিতে হবে। আচ্ছা, রাইট, ওকে। সো আসলে মানে ভিশনের এয়ার কন্ডিশনার গুলো কিন্তু অনেক চমৎকার। আপনারা যখন ফিজিক্যালি দেখবেন, এটা ফিচার সম্পর্কে জানবেন, তখন বুঝতে পারবেন ভাই এটার ইউজ না করলে সে বুঝবেই না। তা আপনি আমাদের কোম্পানি কিন্তু এরকম একটা সুযোগ আপনারা দেখছেন, এটাও কিন্তু দেখছেন যে 1 মাস ইউজ করার পর যদি আপনি সন্তুষ্ট না হন, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে যে আপনি এসিটা রিটার্ন করতে পারবেন। এরকম একটা সিস্টেম কিন্তু, মানে এরকম মানে আর কে দিচ্ছে? হ্যাঁ, এরকম কিন্তু আপনার কোনো কোম্পানি কিন্তু নাই, একমাত্র কিন্তু ভীষণ ব্র্যান্ড, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরবলি গ্রুপের প্রোডাক্ট। তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়। মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে 16 বিঘা খেলার মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম, ঠিক আছে। এছাড়া যারা চিনতে ভুল করেন, অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, চাইলে নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করতে পারবেন স্ক্রিনের নাম্বারে, হোয়াটসঅ্যাপ এবং দুটোটা আছে, চাইলে ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এছাড়া কিন্তু কুরিয়ার কোনো সময় ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। তো পিঙ্কু ভাই, আজকের ভিডিওটা এই জায়গায় আমরা শেষ করে যাচ্ছি। প্রত্যেকটা এসি কিন্তু দেখাইলাম। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। এসির পাশাপাশি কিন্তু আপনার ওয়াশিং মেশিন আছে, দেখেন। আচ্ছা, এরপর আপনি টেলিভিশন দেখেন, আপনি টেলিভিশন আপনি একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। এবারে ফ্রিজ আছে, হোম অ্যাপ্লায়েন্স আছে, ওভেন আছে, যা লাগবে আর একদম সবগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। এমনকি রমজান চলতেছে, যেহেতু রমজানে কিন্তু আপনার ব্লেন্ডার আছে, ব্লেন্ডার কিন্তু আছে, আপনি জুস বানিয়ে খেতে পারবেন, একদম শীতল হয়ে যাবেন, ঠিক আছে, একদম শান্তি পাবেন, শান্তি উপভোগ। এছাড়া আছে গরমের বন্দি এসি। হ্যাঁ, আপনি চাইলে দ্রুত আসতে পারবেন, আসলে কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।